So hey guys, welcome back to another brand new video. So আজকে আমি আনবক্সিং করতে যাচ্ছি Vivo y02s। আমি যদি বক্সটি ওপেন করি আমরা পেয়ে যাব কিছু ইউজার ম্যানুয়াল, যেগুলো আমাদের কোনো কাজে লাগে না। ইউজার ম্যানুয়ালগুলো আমরা সাইডে রাখি, দেন আমরা আমাদের ফোনটি পেয়ে যাচ্ছি। এখানে আমরা একটি USB টু টাইপ সি কেবল পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা খুব দ্রুত ফোনটি চার্জ করতে পারবেন। এখানে আমরা একটি চার্জার পেয়ে যাচ্ছি, যেটা 10 ওয়াটের। এটার মাধ্যমে আপনারা 2 ঘন্টার মধ্যে ফোনটি ফুল চার্জ করতে পারবেন। ফাইনালি এখানে একটি সিম ইনজেক্টর পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা আপনাদের সিম ট্রেটি ওপেন করতে পারবেন। আমরা আমাদের ফোনটি বের করি। আমাদের ফোনটি হচ্ছে ফ্লোরাইড ব্ল্যাক কালার। ফোনটির ডান সাইডে আমরা ভলিউম আপ ডাউন এবং পাওয়ার অন অফ সুইচ পেয়ে যাচ্ছি। দেন আমরা উপর সাইডে সিম ট্রে পেয়ে যাচ্ছি, এন্ড নিচে হেডফোন জ্যাক, মাইক এবং টাইপ সি চার্জার পোর্ট পেয়ে যাচ্ছি। ফোনটির ব্যাক সাইডে একটি ক্যামেরা সেন্সর এবং নিচে একটি লাইট পেয়ে যাচ্ছি। এই ফোনটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করা হয়নি। ফোনটির ব্যাক প্যানেল ফিঙ্গারপ্রিন্ট প্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ, যেটার মাধ্যমে আপনারা ফোনটি অনেকক্ষণ ধরে ব্যবহার করার পরেও ফোনটিতে কোনো ময়লা অথবা দাগ পড়বে না। ফোনটির ডিসপ্লে সাইজ 6.51 ইঞ্চ এবং এটাতে একটি 5000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা লং টাইম ফোনটি ইউজ করতে পারবেন। ফোনটির ইউআই খুবই স্মুথ কাজ করে। ফোনটির ইউআই হিসাবে আমরা অ্যান্ড্রয়েড 12 ভার্সন পেয়ে যাচ্ছি, যেটা ফানটাচ OS 12 সাপোর্টেড। ফোনটির ইউআই খুবই স্মুথ, আপনারা খুবই স্মুথলি ফোনটি ইউজ করতে পারবেন। ফোনটিতে 3GB র্যাম এবং 32GB রোম ইউজ করা হয়েছে, যেটা খুবই কম, কিন্তু যারা নর্মাল ইউজার আছে, যারা ইউটিউব প্লে করে এবং টুকটাক গেম খেলে, তাদের জন্য ফোনটি বেস্ট হবে। ফোনটিতে অক্টোকোর প্রসেসর এবং চিপসেট হিসেবে মিডিয়াটেক হিলিও P35 ব্যবহার করা হয়েছে। এটার মাধ্যমে আপনারা নর্মাল লো গ্রাফিক্সের গেমসগুলো খুব সহজেই প্লে করতে পারবেন। এই ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা হিসেবে আমরা পেয়ে যাচ্ছি 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর এবং ব্যাক ক্যামেরাতে আমরা পেয়ে যাচ্ছি 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর, যেটার মাধ্যমে আপনারা ডে লাইটে মোটামুটি ভালো কোয়ালিটির ছবি ক্যাপচার করতে পারবেন। স্ক্রিনে আপনাদেরকে কিছু ফটো স্যাম্পল দেখানো হলো, এগুলো দেখে আপনারা ধারণা নিতে পারবেন ডে লাইটের ফটো কোয়ালিটি কেমন হয়। আমার মতে ফোনটির ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরা ভালো কোয়ালিটির ছবি ক্যাপচার করতে পারে। সো আমরা ফোনটির প্রাইস জেনে নেই। ফোনটির বর্তমান মার্কেট প্রাইস হলো 12,599 টাকা। এখন অনেকেই বলতে পারে ফোনটির প্রাইস এত বেশি কেন, এত টাকা দিয়ে এই ধরনের একটা ফোন কেন কেনা উচিত, যেখানে একটি ক্যামেরা সেন্সর এবং কোনো ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়নি। কারণ হচ্ছে এই প্রাইস রেঞ্জে আপনারা এত সুন্দর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কোনো ফোনেই পাবেন না। আপনার মার্কেটে অনেক ফোন পেয়ে যাবেন যেটা 12-13 টাকা, কিন্তু এরকম একটি ফিনিশিং এবং ডিজাইনের ফোন দেখতে পারবেন না। আপনারা যা একটি স্টাইলিশ এবং সুন্দর ফোন নিতে চান, এই ফোনটি তাদের জন্য বেস্ট হবে। এই ফোনটি গেমিংয়ের জন্য মোটেও নয়। আপনারা যা হেভি গেমার, তারা এই ফোনটি অ্যাভয়েড করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এতে ক্যামেরা সেন্সর নাই, তাকে ভালো ডিজাইন আছে কি কম।